আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আবারও চলে এসেছি স্যামসাং এর এই শোরুমটাতে। তো আজকে আমি এখানকার নো ফ্রস্ট কিছু ফ্রিজের কালেকশন দেখাবো। এটা হচ্ছে কনভার্টেবল 5-in-1 টুইন কুলিংয়ের। তো এগুলো হচ্ছে নো ফ্রস্ট। আর তার আগে আমি এখানকার কার্ডটা একটু শো করে দিচ্ছি। এটা হচ্ছে স্যামসাং স্মার্ট প্লাজার কার্ড, আর এটার ব্রাঞ্চ ম্যানেজার হচ্ছে ফয়সাল আহমেদ সরকার। অ্যান্ড এটা হচ্ছে বিআইডিসি নর্থ বিলাসপুর বিআইডিসি রোডে অবস্থিত, ঠিক আছে। আর এখানকার যে হটলাইন নাম্বারটা দেখছেন অ্যান্ড এটা ডিটেলসটা আপনারা আমার ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টের পিন পোস্টে পেয়ে যাবেন। তো আজকে আমাকে বরাবরের মতো হেল্প করছে মাহফুজ রহমান ভাইয়া। কেমন আছেন ভাইয়া? জি আছি আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে কোন ফ্রিজটা দেখছি? যে আমি আজকে আমাদের হলো নো ফার্স্টে যে টুইন কুলিং যে ফ্রিজটা, এর আগে আমি তো জাস্ট আপনাদের প্রাইসটা বলে দিছি। আজকে আমি এটার কনফিগারেশনটা একটু বলে দিব। যেমন আপনি আমাদের যে 34 বিএস যে ব্ল্যাক কালারের যে ফ্রিজটা, এটার আপনার যে সুবিধাটা পাচ্ছেন, যেমন আমাদের প্রত্যেকটার আমি ফার্স্টে বলছি যে আমাদের আগের ভিডিওতে যে আমাদের প্রত্যেকটা ফ্রিজে ডিজিটাল ইনভার্টার ইউজ করে, যেটার কারণে আপনার কম্প্রেসার স্মুথলি রান করবে এবং নয়েজলেস হবে এবং বিদ্যুৎ বিলটা আপনার কম আসবে। যেমন আপনার আমাদের এই ডিজিটাল ইনভার্টারের কারণে এই ফ্রিজটাতে আপনার 27 ইউনিট বিদ্যুৎ বিল আসবে পার মান্থ, যেটা আপনার 6 টাকা করে ধরলে প্রতি মাসে সর্বোচ্চ 163 টাকা বিদ্যুৎ বিল আসবে। এবং আমাদের প্রত্যেকটা ফ্রিজে আপনার বিল্ট ইন স্টেবিলাইজার, আপনাকে এক্সট্রাভাবে স্টেবিলাইজার ইউজ করতে হবে না। প্রত্যেকটা ফ্রিজে আপনি স্টেবিলাইজার বিল্ট ইন। এবং আমাদের যে ফ্রিজটাতে যে প্লাস্টিকটা ইউজ করে এটা হলো ফুড গ্রেডের প্লাস্টিক। আপনার খাবার থেকে কোনো বৃষ্টি গন্ধ আসবে না এবং প্লাস্টিকটা হলদে বর্ণ হবে না। আর আমাদের নো ফার্স্টের প্রত্যেকটা ফ্রিজে আমাদের কুল প্যাক ইউজ করছে। কুল প্যাকটার বিশেষত্ব হলো আপনার অনেক সময় বিদ্যুৎ চলে যায়, বিদ্যুৎ চলে গেলে আপনার খাবারটা নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমাদের এই কুল প্যাকটা দেওয়ার বিশেষত্ব হলো আপনার বিদ্যুৎ চলে গেলে 12 ঘন্টা পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিবে। আর এখানে আমাদের একটা মোশে ফ্রেশ জোন আছে, সরি মিনি ডিপ হিসাবে কাজ করতে পারবেন। যেমন অনেকে আপনার সকালে বাজার করে নিয়ে আসে, দুপুরে বা সন্ধ্যার সময় রান্না করবে, সেক্ষেত্রে আপনি মাছ বা গোশত এখানে রাখলে পরবর্তীতে আপনি দুপুরে বা সন্ধ্যায় আপনি রান্না করতে পারবেন। আর আমাদের যে গ্লাসটা ইউজ করে এটা হলো টেম্পার গ্লাস। আপনার খুব টেম্পার গ্লাস ইউজ করে, এটা সহজে ভাঙবে না এবং 150 কেজি ওয়েট নেওয়ার সক্ষমতা আছে। আমাদের এখানে একটা ফিল্টার ইউজ করছে, ডিওডাইজিং ফিল্টার। এটার কাজ হলো আপনার এক খাবারের গন্ধ আরেক খাবারে মিশবে না, সেই গন্ধটা বের করে দিবে। আর আমাদের হলো মশা ফ্রেশ জোন আছে, এটা বিএসটিআই অনুমোদিত। আপনার 15 দিন পর্যন্ত শাকসবজিটা সতেজ থাকবে। একমাত্র স্যামসাংয়েরই 15 দিন পর্যন্ত আছে, যেটা আদার্স কোনো ব্র্যান্ডে নেই। আর আমাদের প্রত্যেকটা ফ্রিজে যে গ্যাস টেকটা ইউজ করে অ্যান্টি ব্যাকটেরিয়া গ্যাস টেক, এটা ইজিলি ময়লা হলে ইজিলি খুলে আপনি পরিষ্কার করতে পারবেন এবং এটা সহজে নষ্ট হবে না। আচ্ছা, এটা ভাইয়া কত লিটার জানি বলেছিলেন? এটা হলো আমাদের 321 লিটার। এটারই কালার আছে আরেকটা এই পাশে। আচ্ছা, এটা হচ্ছে 321 লিটার। এটার মডেল নাম্বারটা আপনারা দেখে নেন। মডেল নাম্বারটা হচ্ছে RT34K5532BS। এটা হচ্ছে 321 লিটার আর এটার প্রাইস হচ্ছে 59,900। 4,000 টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। 4,000 টাকা ডিসকাউন্ট হয়ে এটা 55,900 টাকা চলে আসছে, ঠিক আছে। এখন আমরা নেক্সট এটার RT34 এর আরেকটা হলো ইউটি, এটা হলো পার্পল কালার। আচ্ছা, এটার আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পার্পল কালার এবং এটার মডেল নাম্বার হচ্ছে RT34UT। আর এটার প্রাইস হচ্ছে 59,900। 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 55,900। এটারই আরেকটা কালার আছে সিলভার কালার RT34 এর পাশে। এটারই আরেকটা কালার, এই যে দেখেন, এটারই আরেকটা, মানে আমরা যেটা ফার্স্টে আপনাদেরকে দেখিয়েছি ইচ অ্যান্ড এভরিথিং এগুলারই জাস্ট কালার, ঠিক আছে। একটা পার্পল, একটা ব্ল্যাক, একটা সিলভার, ঠিক আছে। এই যে সিলভার কালারের প্রাইসটা এটা হলো আপনার 56,900। এটাতে 4,000 টাকা ক্যাশব্যাক দিয়ে 52,900। আর মডেল RT34S8। ওকে। আর আমাদের প্রত্যেকটা ফ্রিজে আপনার যে অফারটা আছে ক্যাশব্যাক অফার থাকছে, পাশাপাশি হলো আপনার এক্সচেঞ্জ অফার। আপনার বাসায় যদি পুরাতন ফ্রিজ থাকে এক্সচেঞ্জ অফার নিতে পারবেন। আর আরেকটা অফার নিতে পারবেন, যদি কেউ যে কোনো ফ্রিজ এক্সচেঞ্জ করতে পারবে। যে কোনো ফ্রিজ আপনি যদি নষ্ট ফ্রিজ হয় তাও এক্সচেঞ্জ করতে পারবেন। যদি রানিং, আমি বলছি যে কোনো ব্র্যান্ডের ফ্রিজ, যে কোনো ব্র্যান্ডের ফ্রিজে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের সাথে। এটা
আর আমাদের আরেকটা অফার দিয়ে সেটা হলো আপনি যদি আপুর ভিডিও যদি দেখে কেউ আসেন তাহলে আমাদের যে প্রোডাক্টটি নেন না কেন আপনি 3% ডিসকাউন্ট পাবেন। হলো আগামী হলো এটা মে মাস, জুন মাস পর্যন্ত এই অফারটা আছে, জুন মাসের মধ্যে। যারা আমার চ্যানেলের থ্রুতে আসবেন তারা 3% পর্যন্ত এখানে ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে জুন মাস পর্যন্ত, ঠিক আছে? জুন মাস পর্যন্ত আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আমি যদি এখানে আরেকটা ফ্রিজ দেখাই আপনাদেরকে, এটা কত লিটার ভাই? এটা হলো 445 লিটার RT37। এটা হচ্ছে 445 লিটার। এটার মডেল নাম্বারটা বলেন। RT37K55। এটা 345 লিটার। আচ্ছা, এটা হচ্ছে 345 লিটার। মডেল নাম্বারটা ভাইয়া? আমার RT37K5532BS। এটা হলো 62,900 এমআরপি। এটা থেকে 3,000 টাকা ক্যাশব্যাক দিয়ে 59,900 বর্তমানে। আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এই মডেল নাম্বার সহ এবং প্রাইস সহ, লিটার সহ, ঠিক আছে? এটা আমি একটু দূরের থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে 5 in 1, তাই না? জি, 5 in 1 কন্ডাক্ট। এটা হচ্ছে 5 in 1। এটা কি ব্ল্যাক কালার? জি, ব্ল্যাক কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে? এগুলো তো সেই একই সিস্টেম, আপনি 5টা মোডে কনভার্ট করতে পারবেন। আর ওয়ারেন্টি বিষয়ে আমাদের কম্প্রেসরে হলো 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর আদার্স পার্টসপাতির জন্য 2 ইয়ার্স। ওকে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডিপ, যেহেতু একটু বড় সাইজ। আর এটা হচ্ছে জেনারেল নরমালটা একটু বেশি প্রয়োজন পড়ে, ওনাদের জন্য এই ফ্রিজটা বেস্ট। আচ্ছা, যাদের একটু নরমালটা বেশি প্রয়োজন তারা এটা কালেক্ট করে নিতে পারেন স্যামসাং এর এই শোরুম থেকে, ঠিক আছে? দেন আমি আরেকটা লিটারে যাব, সেটা হচ্ছে এটা কত? হলো 415 লিটার। এটা 415 লিটার। হ্যাঁ, এটা মডেল নাম্বারটা হলো RT42K5532SL। প্রাইস এটা 74,900। বর্তমানে আমাদের এই মাসে অফার আছে হলো 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন 67,900। ওকে, আচ্ছা, এটা সিলভার কালার, ঠিক আছে? এটাও 5 in 1 টুইন কুলিং, তাই না? টুইন কুলিং। এটাও 5 in 1 টুইন কুলিং। আপনারা এই যে দেখে নেন, এটা হচ্ছে 415 লিটার, ঠিক আছে? আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটু আপনারা দূরের থেকে দেখে নেন। এটা হচ্ছে নরমালটা, হ্যাঁ জি, আর এটা হচ্ছে ডিপ ভার্সন। এটা হচ্ছে 415 লিটার। আমরা নেক্সট আরেকটাতে চলে যাই। নেক্সট যেটা আছে এটা হলো আমাদের গ্লাস ডোর। অনেকে বলে যে আপনাদের গ্লাস ডোর ফ্রিজ দেখি বা ফ্রিজ চাই, সেক্ষেত্রে আমাদের এই ব্ল্যাক কালারের এই গ্লাস ডোর ফ্রিজটা নিতে পারেন। এটার উপর পোর্শন হলো আপনার ডিপ, নিচ পোর্শন হলো আপনার নর্মাল, নো ফাস্টের মধ্যে, এবং টুইন কুলিং। ডিপের জন্য আলাদা কুলিং ফ্যান, নর্মালের জন্য আলাদা কুলিং ফ্যান পাবেন এটাতে। আচ্ছা, এটার কোনো এক্সট্রা কোনো ফ্যাসিলিটি আছে? এটাতে এক্সট্রা ফ্যাসিলিটি বলতে হলে আপনার এই পাশে যেগুলো দেখলেন সেম ফ্যাসিলিটি, এটা শুধু জাস্ট আপনি গ্লাস ডোর পাচ্ছেন। ওকে, এটা আর এটাতে আপনি হলো 4 in 1 কনভার্টেবল। এটা হলো আপনার চাইলে ডিপ পোর্শনটা অফ করতে পারবেন না আলাদা করে, কিন্তু নর্মালটা অফ করে রাখতে পারবেন। এটা নরমালও আলাদা করে অফ করতে পারবেন, আবার আপনারা চাইলে ডিপটা আলাদা করে। ডিপটা অফ করা যায় না এটাতে, ডিপটা তো অফ করা যায় না। ডিপটাকে নরমাল করে রাখতে পারবেন। আচ্ছা, এখন আপনি এটার মডেল নাম্বার? এটা হলো RT42GL। এটা 415 লিটার। এটা 84,900, বর্তমানে 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 80,900। আচ্ছা, এই ডিসকাউন্টের উপরে কি আপনারা 3% ডিসকাউন্ট পাবেন। এই 80,900 থেকে 3% লেস হবে। আচ্ছা, আপনারা যারাই আমার চ্যানেলের পক্ষ থেকে আসবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন এই স্যামসাং এর এই শোরুমটাতে, গাজীপুরের এই শোরুমটাতে, ঠিক আছে? অন্য শোরুম না, গাজীপুরের এই শোরুমটাতে, যেটার অ্যাড্রেস দেওয়া থাকবে, সেটা আপনারা এখানে জুন পর্যন্ত এই 80,900 যেটা ডিসকাউন্ট হয়ে 80,900 যেটা এই ফ্রিজগুলোর ক্ষেত্রে সেটার উপরে 3% ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা আমার চ্যানেলের নাম বলে, ঠিক আছে? তো এখানে অনেকগুলো ফ্রিজের কালেকশন আমি দেখালাম। এগুলো সবই হচ্ছে নো ফ্রস্ট, ঠিক আছে? নো ফ্রস্ট ফ্রিজের কালেকশন ছিল আজকে। তো থ্যাংক ইউ সো মাচ ভাইয়া। ওকে, ধন্যবাদ। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি কিছু মিসিং হয়ে থাকে তবে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে আপনারা কোনটা জানতে চান, আমি সেটাই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। Hey there.
subscribe to my channel, and also press this bell icon.